হাই, আজ আমি তোমাদের দেখাবো ইয়াম্মি চিকেন মশালা রেসিপি। চিকেনটা ম্যারিনেট করার জন্য নুন, লঙ্কার গুঁড়ো, অল্প চিনি গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ পাউডার, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, গোলমরিচ গুঁড়ো আর টক দই। এরপর 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে ঢেকে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তার মধ্যে আদা বাটা, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো কষিয়ে নিলাম। এবার ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিলাম। পরিমাণ মতো নুন ও অল্প চিনি দিয়ে ঢেকে ঢেকে কষালাম। একটু এক্সট্রা জল অ্যাড করলাম না। এই চিকেন মশলাটা রুটি, পরোটা, পোলাও, ভাত সবকিছু দিয়ে খেতে খুব ভালো লাগে।